উত্তরাঞ্চলে বাড়ছে বিভিন্ন নদ নদীর পানি, তবে উত্তর পূর্বাঞ্চলে নদীর পানি অপরিবর্তিত আছে। উজানের ঢল আর ভারী বৃষ্টিতে কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা সহ দুধকুমার প্রধান প্রধান নদীর পানি বাড়ছে। নাগেশ্বরীতে দুধকুমার নদীর বাঁধ ভেঙে কয়েকটি গ্রামে পানি প্রবেশ করেছে। চরাঞ্চল এবং নিম্নাঞ্চলে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় 15,000 মানুষ। পানিতে তলিয়ে গেছে সবজি, আমনের চারা সহ পাট। গত দুদিন ধরে সুনামগঞ্জে নদ নদীর পানি অপরিবর্তিত আছে, এতে প্লাবিত হয়ে পড়েছে নিচু এলাকা। সুরমা নদীর পানি ছাতক পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমাদের চলাফেরা খুব সমস্যা হইতেছে, পানি বেড়ে যাচ্ছে, আমাদের রান্নাঘরে পানি উঠছে, আমাদের অনেক অসুবিধা, রাস্তাপথ অনেক ডুবে গেছে। ঢেঁড়স করছি, তার বাদে পটল করছি, শ্যামাস করছি, লেবেলা সব ডুবে গেছে। বেগুন, মরিচ এগুলো নষ্ট হয়ে গেছে, আর বিছন ফেলা হয়েছে, বিছনগুলো নষ্ট হয়েছে। এবার নগদ দিয়ে মোবাইল রিচার্জও জিতে নিতে পারেন BMW গাড়ি। দর্শক, নদ নদীর পানি বেড়ে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার বিষয়ে জানাতে সুনামগঞ্জ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদ নূর আহমেদ। নূর, নদ নদীর পানি তো বাড়ছে, তো এই ক্ষেত্রে সুনামগঞ্জে কোন কোন এলাকা প্লাবিত হয়েছে সেটি আমাদের একটু জানাবেন, আর সেই সাথে বন্যা নিয়ে পূর্বাভাস কেন্দ্র কি বলছে? রেদওয়ানা, দেখুন, অব্যাহত বৃষ্টিপাতে সুনামগঞ্জের বিশেষ করে এই যে সুরমা নদীর পানি কিন্তু বিপদ সীমা ছুঁই বলা যায়। এখন পর্যন্ত সুরমা নদীর পানি বিপদ সীমার 28 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, কিন্তু ছাতক পয়েন্ট দিয়ে কিন্তু গেল 3 দিন যাবৎ সুরমা নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে যাচ্ছে। একটু জানিয়ে রাখি, এই যে পানি অব্যাহতভাবে বৃদ্ধি পাচ্ছে, এর ফলে হাওরে প্রবেশ করে কিন্তু হাওরগুলো ভরাট হয়ে যাচ্ছে, ফলে নদীতে যে পানির চাপ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, নিম্নাঞ্চলে পানি প্রবেশ করছে, এর ফলে নতুন নতুন এলাকাতে পানি কিন্তু প্রবেশ করছে। আমি যদি বলি, সুনামগঞ্জের এই যে সুরমা নদীর তীরবর্তী যত অঞ্চল আছে সবগুলোতেই কিন্তু পানি রয়েছে। আমি যদি আপনাকে আমার পেছনেরটা দেখাই, এটি একটি খেলার মাঠ, নদী তীরবর্তী খেলার মাঠে আপনি দেখতে পাচ্ছেন অনেকেই এই মাঠে গত 2 দিন আগেও কিন্তু খেলা হয়েছে, কিন্তু আজকে পানির মধ্যে এখানকার শিশু কিশোররা তারা কিন্তু খেলাধুলা করছেন। তো এইভাবে কিন্তু নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছিলাম, আগামী 24 থেকে 48 ঘন্টা বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এর ফলে তারা আশঙ্কা করছেন এই নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি আরো অবনতি হবে। আপনাকে যদি জেলা প্রশাসকের কথা বলি, জেলা প্রশাসক জানিয়েছেন, দিদারে আলম মাকসুদ চৌধুরী, তারা আসলে বন্যা মোকাবেলায় 25 লক্ষ টাকা নগদ, জিআর চাল 600 মেট্রিক টন এবং 10,000 শুকনো খাবার প্রস্তুত রেখেছেন। এছাড়াও আশ্রয় কেন্দ্রগুলোকে তারা প্রস্তুত রাখছেন, যাতে উদ্যত পরিবেশ হলে সেখানে যাতে মানুষকে নিয়ে যাওয়া যায়। অর্থাৎ বলা যায়, যদি বৃষ্টিপাত বাড়ে এবং উজান থেকে পানি আসে, তাহলে বন্যা পরিস্থিতি খারাপ হতে পারে, নিম্নাঞ্চল নতুন নতুন এলাকা প্লাবিত হতে পারে। তো এইটাকে নিয়েই মানুষ আসলে আতঙ্কে রয়েছেন এখন বর্তমানে। তো এই ছিল সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি এবং পানি বৃদ্ধির সর্বশেষ খবরাখবর। রেদওয়ানা, আতঙ্কের সাথে সাথে প্রশাসন একটি প্রস্তুতিও নিয়েছে, সেটিও জনগণ হয়তো জেনে যাবে। ধন্যবাদ শহীদ নূর আহমেদ আপনাকে। কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার।